বারে পদ্মপা, তোর এতই রূপের শোভা, তোর এতই রূপের জ্যোতি, তাই আজ থেকে তোমার আমি নাম দেব পদ্ম কলি। তাই বারবার বলতে ইচ্ছে করছে রে পদ্ম পুষ্প পদ্ম কলি। মানস সরোবরে জন্ম কনিশি আকাশ স্বপ্ন তোমায় ঘিরে, তোমারই নই যাব নহুসির যজ্ঞ কারণ মাঝে। হরি থেকে তুই ফুল হয়ে ফুটবি এবার জোরে, তোমারই নই যাব নহুসির যজ্ঞ কারো মাঝে। হরি থেকে তুই ফুল হয়ে ফুটবি এবার জোরে, তোমারই নই যাব নহুসির যজ্ঞ কারো মাঝে। পদ্মকলি তোমারই নই যাব নহুসির যজ্ঞ কারো মাঝে। মানব সরোবর ফুল হয়ে ফুটবি এবার ঝরে, তোমারই নই যাব নহুসির যজ্ঞ কারো মাঝে। পদ্মকলি মানব সরোবরে জন্ম কণ্ঠে আকাশ স্বপ্ন তোমায় ঘিরে, তোমারই নই যাব নহুসির যজ্ঞ কারো মাঝে। পদ্মকলি রে চল চল পদ্ম, ধরে নিয়ে গিয়ে কোনো কাজে লাগাতে পারি কি না। গুরুদেব বৎস নহস যজ্ঞ শুরু করুন। বৎস নহস এবারে বলো বৎস ও অগ্নি স্বাহা, ও অগ্নি স্বাহা, ও নহুসরাজন। এই যজ্ঞাকারে পূর্ণাহুতি দানে বাধা দিলে আমি পুষ্পদন্ত গন্ধর্ব বিবাহিত আসিয়াছ যজ্ঞ মাঝারে। তবে শোনো, ইন্দ্রের মানস সরোবর হইতে একটি পদ্ম পুষ্প চয়ন করে এনেছি তব যজ্ঞে আহুতি দেওয়ার জন্য, যদি না তোমার কোনো আপত্তি থাকে। গুরুদেব বৎস নহস এই পদ্মটি আপনি যজ্ঞে আহুতি দিন। তাই হবে বৎস। এসো পুষ্পদন্ত এবারে বলো বৎস ও অগ্নিত্বং শীতলায় নমঃ, ও অগ্নিত্বং শীতলায় নমঃ, ও অগ্নিত্বং শীতলায় নমঃ। যোগ তোমার হইছে পুরা, শোনো শোনো হে রাজা, শোনো শোনো হে রাজন। যোগ তোমার হইছে পুরাণ, শোনো শোনো হে রাজন, শোনো শোনো হে রাজন। যোগ তোমার
এই নহুষ যজ্ঞ আলোকিত করে সমাহিত হলে বলো দেবী তোমার ধ্যান কি? হে ব্রহ্মাণ্ডদেব, হে নহুষ-রাজন, কে বা পিতা কে বা মাতা কিছুই নাই জানি, সবই আমার অজ্ঞাত। তোমার অজ্ঞাত হলেও আমার অজ্ঞাত নই মা। এতে নারায়ণ, কহ নারায়ণ, এই জগদম্বা বালিকার জন্ম ইতিহাস তব। মনে মনে ব্রহ্মণ্যদেব একদিন গিয়েছিলেন ইন্দ্রের নন্দন কানন মাঝারি, স্বর্গের অপ্সরী মেনকাকে হেরিয়া ব্রহ্ম শক্তি উঠিল মাতিয়া, কামানলে বোধই অন্তর বিন্দুপাত হইল এই পদ্ম দলে। নারায়ণ, সেই পদ্ম প্রস্ফুট হইতে পুষ্পতন্ত্র চয়ন করে এনে নহুষের যজ্ঞে দিল পূর্ণাহুতি, সেই যজ্ঞ হইতেই কন্যার আবির্ভাব। বুঝিয়াছি নারায়ণ, তব মম কন্যা আয় মাগো বক্ষেতে আমার, কহ নারায়ণ ধরা বক্ষ মাছে কিবা নাম হইবে কন্যারে মম। নহুষের যজ্ঞে শীতল কালে লইয়াছে জনম, আজ থেকে পৃথিবী মণ্ডলের নাম হবে শীতলময়ী শীতলা। প্রভু শোনো নহুষরাজন, নিয়ে যাও যজ্ঞের অবিসন্ন চল প্রসাদ, রানীকে নিয়ে গিয়ে ভোজন করাও, পুত্র তব হইবে তোমার যজাতি নামে।